আচ্ছা, তুই এটা কি করছিস? দাদিমা দেখলে বকা দেবে। তুই চুপ কর, বেশি কথা বলবি না। এই তো কাজ হয়ে গেছে, দাদিমার বাঁধাকপি নষ্ট করে দিয়েছি। চল এবার পালাই। কোন হারামজাদা আমার বাঁধাকপির এমন অবস্থা করেছে? দেখতে পেলে ওর মুন্ডুটা কেটে নিতাম। মনে হয় এটা পচা আর মদনের কাজ। পচা, দাদিমা যদি বুঝতে পারে? না না, বুঝতে পারবে না। ওসব বাদ দে, নে এবার পেট ভরে পিঠে খা। বল, আমার বাঁধাকপির এমন অবস্থা কে করেছে? দাদিমা, মদন করেছে। হারামজাদা, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। পালাচ্ছিস কোথায়? দাঁড়িয়ে যা।